আসসালামু আলাইকুম। পাঁচমিশালি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কিভাবে আমরা আমাদের কম্পিউটারের উইন্ডোজ 10 এর ইউএসবি পোর্টগুলোকে আমরা ব্লক করব। আমরা এখানে বিভিন্ন রিমুভেবল স্টোরেজ মিডিয়া যেমন পেন ড্রাইভ, আবার আমাদের ডিভিডি রোম আছে, সিডি রোম আছে, ওখানে আমরা ডিভিডি বা সিডি ব্যবহার করি। এগুলোর অ্যাক্সেস কিভাবে আমরা বন্ধ করব সেটা আজ আমরা আমাদের টিউটোরিয়ালে দেখব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার পেন ড্রাইভটা ইউজ করতেছি। দেখেন আমি পেন ড্রাইভটা কানেক্ট করলাম। পেন ড্রাইভটা এখন আমি পেয়ে গেলাম। ডাবল ক্লিক করলাম, পেন ড্রাইভে আমি অ্যাক্সেস করতে পারলাম। হ্যাঁ, তো এখানে আমরা এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমরা ওপেনও করতে পারছি। তো আমরা এটা দেখব যে কিভাবে আমরা এই ইউএসবি ব্লক করে আমরা এই পেন ড্রাইভ অ্যাক্সেসকেও আমরা ব্লক করতে পারি। এই জন্য আমাদেরকে প্রথমে রানে যেতে হবে। রানে গিয়ে আমরা এখানে টাইপ করব, gpedit.msc। তারপর আমরা gpedit.msc গিয়ে আমরা লোকাল গ্রুপ পলিসি এডিটর এই কনসোলটা আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা অপশন আছে, কম্পিউটার কনফিগারেশন এবং ইউজার কনফিগারেশন। এটার আন্ডারে অনেকগুলো সাবমেনু আছে। তো আমরা এক্ষেত্রে প্রথমে যাব কম্পিউটার কনফিগারেশনের আন্ডারে যে সাবমেনুটা আছে অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেট, এখানে যাব। এখানে গিয়ে আন্ডারে অল সেটিং আছে, আমরা সেখানে যাব অল সেটিং। অল সেটিং এ গিয়ে আমরা এখানে এ প্রেস করব। কয়েকবার এ প্রেস করব। এ প্রেস করতে করতে আমরা এখানে দেখব অল রিমুভেবল স্টোরেজ ক্লাসেস ডিনাই। আমরা এটা দেখতে পাবো। আমরা এটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এটা আমরা এনেবল করে দিব, অ্যাপ্লাই, ওকে। এখন আমরা যদি পেন ড্রাইভটা ওপেন করতে যাই, ওপেন হচ্ছে, কারণ এখন এটা ইফেক্টিভ হয়নি। যদি আমরা এফেক্টিভ করতে চাই তাহলে আমাদেরকে কম্পিউটারটা একবার রিস্টার্ট দিতে হবে, অথবা রানে যাব। আমরা রানে গিয়ে আমরা এখানে লিখব সিএমডি, কমান্ড প্রম্পটে যাব। আমরা কমান্ড প্রম্পটে গিয়ে আমরা একটি কমান্ড ব্যবহার করব, এখানে জিপি আপডেট স্ল্যাশ, আমরা জিপি আপডেট স্ল্যাশ ফোর্স এই কমান্ডটা চালার পরে আমরা দেখব আমাদের পেন ড্রাইভে আমরা অ্যাক্সেস করতে পাচ্ছি না। অ্যাক্সেস ইজ ডিনাইড, এটা দেখাচ্ছে অ্যাক্সেস ইজ ডিনাইড। তার মানে আমাদের পলিসিটা কার্যকর হয়েছে। এখন আমরা আরেকটা পলিসি দেখতে চাই, সেটা হচ্ছে যে আমাদের কম্পিউটারে দেখা গেছে আনঅথরাইজড পারসন বসতে পারে, বা আমাদের কম্পিউটার আনঅথরাইজড পারসন ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে আমাদের কম্পিউটার থেকে যেন কেউ কোনো ডাটা পেন ড্রাইভে করে না নিতে পারে, কিন্তু সে পেন ড্রাইভ থেকে ডাটা কম্পিউটারে দিতে পারবে, কিন্তু কম্পিউটার থেকে
কোনো ডাটা পেন ড্রাইভে নিতে পারবে না। সেটার জন্য আমাদের লোকাল গ্রুপ পলিসি এডিটরে আমরা গেলাম, রানে গিয়ে আমরা লিখব gpedit আগের মতো করে। ঠিক আছে, এইভাবে আমরা লোকাল গ্রুপ পলিসি এডিটরে চলে আসব। চলে আসার পরে এখানে যে আগের মতোই কম্পিউটার কনফিগারেশনের আন্ডারে যে অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেট আছে তার আন্ডারে অল সেটিং আমরা চলে আসলাম। অল সেটিং এর আন্ডারে আমরা এখানে প্রেস করব রিমুভেবল আর প্রেস করব আর প্রেস করার পরে দেখব আমরা যে রিমুভেবল ডিস্ক, ডিনাই এক্সিকিউট অ্যাক্সেস, রিমুভেবল ডিস্ক। এখানে তিনটা অপশন আছে, ডিনাই রিড অ্যাক্সেস এবং ডিনাই রাইট অ্যাক্সেস। এক্সিকিউট অ্যাক্সেস যদি আমরা এনেবল করি তাহলে আমরা আমাদের যে রিমুভেবল ডিভাইসে যদি কোনো এক্সিকিউট ফাইল থাকে তখন আমরা এটাতে কোনো এক্সিকিউট করতে পারবো না। কোনো exe ফাইল থাকলে সেটাতে আমরা কোনো এক্সিকিউট করতে পারবো না। যদি ডিনাই রিড অ্যাক্সেস যদি আমরা এনেবল করি তাহলে পেন ড্রাইভে কোনো ফাইল থাকলে আমরা সেটা রিড করতেও পারবো না। আর যদি ডিনাই রাইট অ্যাক্সেস যদি আমরা এনেবল করি তাহলে আমরা কম্পিউটার থেকে কোনো ডাটা পেন ড্রাইভে নিতে পারবো না। আমরা যদি আবার এই পলিসিটাকে আমরা যদি রিমুভ করতে চাই বা এই পলিসিটাকে যদি আমরা আবার উঠিয়ে দিতে চাই যে আমাদের পেন ড্রাইভ আবার অ্যাক্সেস করা যাবে সেই ব্যবস্থা করতে চাই, তাহলে আমরা আমাদের আবার লোকাল গ্রুপ পলিসি এডিটরে গিয়ে অল রিমুভেবল স্টোরেজ ক্লাসেস এই অপশনে গিয়ে আমাদেরকে আবার এটা ডিজেবল করে দিতে হবে। আমরা আবার এটাকে এইভাবে ডিজেবল করে দিব। এভাবে আমরা এখানে ডিজেবল করে দিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা যদি কম্পিউটার রিস্টার্ট দিতে চাই দিতে পারি, অথবা আমরা এখানে জিপি আপডেট /force এই কমান্ডটা আমরা এক্সিকিউট করতে পারি। আমাদের পলিসিটা আপডেট হচ্ছে, কম্পিউটার পলিসি আপডেট হ্যাজ কমপ্লিটেড সাকসেসফুলি। এখন যদি আমরা পেন ড্রাইভটাকে আবার খুলে যদি আবার রিকানেক্ট করি, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের পেন ড্রাইভে আমরা আবার অ্যাক্সেস করতে পারতেছি। এখন যদি আমরা রিমুভেবল ডিস্ক ডিনাই রিড অ্যাক্সেস এটাকে যদি আমরা এনেবল করি, তাহলে আমরা দেখব আবার যদি আমরা জিপি আপডেট /force এই কমান্ডটা রান করার পরে আমরা দেখব অ্যাক্সেস ডিনাইড, আমাদের পেন ড্রাইভটা রিড করা যাচ্ছে না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে রিমুভেবল ডিস্ক ডিনাই রাইট অ্যাক্সেস, যেটা আমি বলছিলাম যে আপনাদের পেন ড্রাইভ থেকে ডাটা আপনি কম্পিউটারে নিতে পারবেন, বাট কম্পিউটার থেকে কোনো ডাটা পেন ড্রাইভে দিতে পারবেন না। সেটা আমরা এই অপশনটা যদি আমরা এনেবল করি তাহলে আমরা দেখতে পাব, আমরা এখানে ডিজেবল আছে, এটা আমরা এনেবল করে দিলাম। এনেবল করে অ্যাপ্লাই ওকে আমরা দিব। অ্যাপ্লাই ওকে দেওয়ার পর আমরা সিএমডিতে গিয়ে জিপি আপডেট চালাবো। তারপর আমরা দেখব এখন কি হয়। সেটা হচ্ছে আমরা পেন ড্রাইভ অ্যাক্সেস
করতেছি, অ্যাক্সেস হচ্ছে, ওকে ফাইন। আমরা এই ফাইলটা এই ফাইলটা আমরা এখান থেকে আমরা ডেস্কটপে দিলাম, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে পেন ড্রাইভ থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি, ডিলিটও হবে না। ডিলিটও হবে না। আবার এখান থেকে যদি আমি এখান থেকে কম্পিউটার থেকে যদি কোনো ডাটা এখানে আমি আনতেও চাই, তাহলে আমাকে বলছে you will need to provide administrator permission to copy to this folder, continue দিলাম, ওকে। you need permission to perform this action, হচ্ছে না। তার মানে আমাদের এই পেন ড্রাইভটা এখন রাইট প্রোটেক্টেড হয়ে গেছে। কিন্তু আমরা এখান থেকে যখন দিচ্ছি, এখানে যে কোনো পেন ড্রাইভ থেকে আমরা ডাটা আমরা নিতে পারতেছি, এখানে কপি হয়ে চলে আসতেছে, দেখেন কপি হয়ে চলে আসতেছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কম্পিউটার থেকে পেন ড্রাইভে ডাটা দিতে পারতেছি না। আপনারা কোনো গুরুত্বপূর্ণ ডাটা, কোনো কনফিডেন্সিয়াল ডাটা কেউ যেন পেন ড্রাইভ থেকে আপনার কম্পিউটার থেকে আপনার অগোচরে যেন কেউ না নিয়ে যেতে পারে। ঠিক এভাবেই আগের মতো করে আমরা এই পলিসিটাকে আবার রিমুভও করতে পারি। ডাবল ক্লিক করলাম, এখানে ডিজেবল করে দিলাম, অ্যাপ্লাই, ওকে। তারপরে আমরা কমান্ড প্রম্পটে গিয়ে জিপি আপডেট দেখুন, আমাদের পেন ড্রাইভ এখন খুলে গেছে। এখন আবার আমরা কি পেন ড্রাইভে আমরা যে এখন ডাটা দিতে পারতেছি, কোনো প্রবলেম নেই, ডাটা দিতে পারতেছি, আমরা ডাটা দিতে পারতেছি, কোনো প্রবলেম নেই। আরেকটা পলিসির কথা যেটা আপনাদেরকে বলেছিলাম, সেটা হচ্ছে ইউজার কনফিগারেশন এর আন্ডারে অল সেটিং, সেখানে আছে আপনাদের সিডি অ্যান্ড ডিভিডি। এখানে আমরা দেখতে পাচ্ছি CD and DVD deny read access, CD and DVD deny write access। আমরা এখান থেকেও সিডি, আমরা যদি কেউ ডিভিডিতে সিডি দেয়ও রানও করে, তাহলেও সেটা রিড করা যাবে না, আবার সিডি কোনো রাইটও করা যাবে না। সিডিতে কোনো আপনার ডকুমেন্ট রাইট করতে কেউ পারবে না। এভাবে আমরা আমাদের ইউএসবি পোর্টগুলোকে ব্লক করতে পারি। ধন্যবাদ আজকে টিউটোরিয়ালটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।